আমাদের বাগানে বিচিত্র রং ছড়ানো ফুলগুলির মধ্যে অন্যতম লিলি। নানা নামে রঙে শোভায় নজরকাড়া এইসব লিলির প্রায় সবই বিদেশি। রবীন্দ্রনাথ লিখেছিলেন, লিলি তোমারে গেথেছি হারে, আপন বলে চিনি, তবুও তুমি রবে কি বিদেশিনী। প্রতি বছরই বৃষ্টির পরশ পেয়ে ফুটতে শুরু করে বেশিরভাগ লিলি। এদের বর্ণবৈচিত্র্য মুগ্ধ হওয়ার মতোই। লাল, কমলা, হলুদ, সাদা নানা রঙে এরা নিজেদের মেলে ধরে। আমাদের বহুল পরিচিত লিলির মধ্যে রয়েছে স্পাইডার লিলি, টাইগার লিলি এবং রেইন লিলি। এরা ইউরোপ এবং আফ্রিকার সীমানা পেরিয়ে এসে দীর্ঘদিন আমাদের বাগানে জায়গা করে নিয়েছে। ভারত এবং বাংলাদেশের বিভিন্ন বাগানে মূলত এই তিন রকম লিলি সবথেকে বেশি চোখে পড়ে। বৃষ্টিস্নাত দিনে এই ফুলগুলি দারুণ মনোমুগ্ধকর। এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা টাইগার লিলি। লিলির মধ্যে টাইগার লিলি গাছ আকারে সবচেয়ে বড় হয়। রঙের নিবিড়তার জন্য বিশ্বজুড়ে পুষ্পপ্রেমীদের কাছে এই বিশেষ প্রজাতির কদর সবচেয়ে বেশি। এই লিলিয়াম ল্যান্সিফোরিয়াম বা টাইগার লিলি হলো লিলির একটি এশিয়ান প্রজাতি, যা চীন, জাপান, কোরিয়া এবং রাশিয়ার সুদূর প্রাচ্যের বিভিন্ন অঞ্চলে স্থানীয়ভাবেই দেখা যায়। এই টাইগার লিলির বর্ণময় কমলা কালো ফুলের কারণে এটিকে শোভাময় হিসেবে ব্যাপকভাবে রোপণ করা হয় মূলত উত্তর আমেরিকা এবং বিশেষ করে নিউ ইংল্যান্ড সহ পূর্ব মার্কিন যুক্তরাষ্ট্রে। তবে বর্তমানে ভারত এবং বাংলাদেশের বিভিন্ন বাগানে এই টাইগার লিলির জনপ্রিয়তা প্রতিনিয়ত বেড়ে চলেছে। এই গাছের বংশবিস্তার প্রক্রিয়াও অদ্ভুত। প্রতিটি পরিপূর্ণ ফুল থেকেই কালো কালো বীজ তৈরি হয় এবং সেই বীজগুলি গাছে থাকা অবস্থাতেই সেখান থেকে শিকড় বেরোতে থাকে। পরবর্তীতে সেগুলো মাটিতে পড়ে সেখান থেকেই আপনা থেকেই নতুন গাছ তৈরি হয়। সে কারণে এই গাছ নির্দ্বিধায় আপনা থেকেই প্রাকৃতিকভাবেই বংশবিস্তার করতে পারে। বর্তমানে ভারত বা বাংলাদেশে এই গাছ কিছুটা দুষ্প্রাপ্য হলেও যার কাছে এই গাছ সংগ্রহে রয়েছে তার কাছ থেকে আপনারা অনায়াসে নতুন বীজ বা চারা সংগ্রহ করতে পারেন।